Hi friends, welcome back to my channel. If you've gone through my videos, you will see that recently I have been interacting with some of the talented people who are also my friend, like Dr. Anita, who is a pediatric dentist, and Sri, who has her own boutique. In today's video, we will have a sneak peek to Emily's daily life. She's very talented. And I actually met her through a social platform, Sri Moise, which is in Facebook also. I will give you the link below if you want to join that group. She has worked in various films and fashion industries since 2004, appeared in Oriya, Bengali, Tamil and Telugu films. She loves to act on stage, have been a part of more than 250 live acts. She's an active member of West Bengal Artist Forum. She's worked in more than 200 fashion shows, student of the dance maestro Tanushree Shankar, completed 6th in painting from Rabindra Bharati University with distinction. She's also completed 5th in Kathak from Rabindranath University. She's a licensed Zumba instructor, worked as a marketing and PR manager in Intercontinental Hotel Group, ITC, Kankari Hyderabad, Oakwood Hyderabad. Emily was also a lead vocalist in Hyderabad-based rock band Sonic Sanity, performed live in various venues in Hyderabad like Hard Rock Cafe. And let's see what health tips she has for us. Let's go. Good morning. Ekhon baje 8ta. Late hoye geche ajke. I usually wake up at 7:37, but late hoye geche ajke. So prochondo khide peye geche. Ajke Monday. Abar week shuru hoye gelo. To amar uthe kichu pranayam and breathing exercises thake. I do it right when I open my eyes, and I do it, then I have my breakfast, and then I begin my day. So chatpat kore korini cholo dekha hocche kichukoner moddhe. Hello, so I'm making breakfast myself. Ami dekhabo tomaderke what I eat every day, but whatever food I eat, I always make sure that the foods are low glycemic
organic, low carb and gluten free. The reason I choose low glycemic foods because glycemic is something which, you know, which spikes your insulin level, spikes your blood sugar level. Shei jonno amra jani je beshi mishti khawa bhalo noy. 99% mishti khabare glycemic index is always higher. So foods which have glycemic index below 55 are considered low glycemic ar tar opore they're high mane sob high glycemic food ar amar diabetes nei I don't have diabetes but meider shorir ta etotai delicate na mane ekdom choto theke choto change diet workout lifestyle ei na hormonal imbalance hoy ar hormonal imbalance howa mane 98% women will develop diabetes type 2 in future সো আমার ডায়াবেটিস নেই বাট ফিউচারে যাতে আমার সেই সমস্যাটা না দেখা দেয় সেই জন্য হোয়াট এভার আই ইট আই অলওয়েজ মেক শিওর দ্যাট দ্য ফুডস আর লো গ্লাইসেমিক অর্গ্যানিক লো কার্ব আর গ্লুটেন ফ্রি ইভেন সুগারি খাবার বা কোনো সুগারি ড্রিঙ্ক যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে কিন্তু সবসময় গ্লাইসেমিক ইন্ডেক্স ইজ অ্যাবাভ 60 কিন্তু অনেক সময় মানে যে খাবারগুলো মিষ্টি নয় সেগুলোতেও কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি থাকে সেই জন্য আমি লো কার্ব খাবার খাই তো লো কার্ব খাবারে সবসময় গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম থাকে যদি মিষ্টি খেতে ইচ্ছে হয় আমি মানে ন্যাচারাল সুগার কনজিউম করি লাইক আই ইট ডেটস যেরকম খেজুর খাই এগুলো সব ন্যাচারাল সুগার মানে কোনো অ্যাডেড সুগার নেই এখানে ডেটস খাই বা একটু মধু খেলাম তো এগুলো যে ন্যাচারাল সুগার এগুলো উইল নট কজ এনি হার্ম টু ইয়োর বডি বাট অ্যাডেড সুগার যেগুলোতে থাকে সেগুলো খুব খুব ক্ষতিকারক সো এই জিনিসগুলো আমি মেনটেন করি যাতে আমার ফিউচারে গিয়ে আমার কোনো হরমোনাল ইমব্যালেন্স না হয় এবং আমি যাতে ডায়াবেটিস টাইপ টু ডেভেলপ না করি তো চলো দেখিয়ে দিই চট করে আমি কী খাবো এখন সো ব্রেকফাস্ট ডান এখন ভাবছি কী করবো কারণ আজকে সেরকম কোনো কাজ নেই অ্যান্ড জিম যাবো বাট বিকেলবেলা এখন না তোমাদেরকে সঙ্গে রাখবো যখন আমি ওয়ার্কআউট করবো অ্যান্ড যখন আমি জার্নাল লিখি আমার সকালবেলা বা দুপুরবেলা যখনই টাইম পাই তখন আই অলসো লিসেন টু সাম পজিটিভ অ্যাফার্মেশনস ইউটিউবে অনেক ভিডিওস আছে কিছু অ্যাফার্মেশনস আছে উইচ ইউ নো ইট আই মিন দিজ অ্যাফার্মেশনস ইট হেল্পস মি ইমেন্সলি টু স্টে পজিটিভ স্পেশালি ডিউরিং দিস প্যান্ডেমিক আমরা সবাই জানি যে একটা প্যান্ডেমিক চলছে অ্যান্ড এত দূরে থাকি সবার থেকে সামটাইমস আই গেট রিয়েলি রিয়েলি কনসার্ন অ্যান্ড ওয়ার্ড অ্যাবাউট মাই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড মাই লাভড ওয়ান্স ব্যাক ইন ইন্ডিয়া সো এই পজিটিভ অ্যাফার্মেশনসগুলো না প্রচণ্ড হেল্প করে ইট হেল্পস মি ইমেন্সলি টু স্টে পজিটিভ অ্যান্ড আই এম অলওয়েজ সারাউন্ডেড উইথ পজিটিভ ভাইব্রেশনস অ্যান্ড মাই মুড ইজ এলিভেটেড অলওয়েজ তো প্রচণ্ড শান্তি পাই আর খুব পজিটিভ থাকতে আমাকে সাহায্য করে এই যে আমার অ্যাফার্মেশনস এগুলো আমি লিখে রেখে দিয়েছি উইচ আই সি এভরি ডে আই মিন হোয়েন এভার আই কাম হিয়ার এটা আমার চোখে পড়ে এবং খুব হেল্প করে বলে যে অ্যাফার্মেশনস চোখের সামনে রেখে দিলে না ইয়োর সাবকনশিয়াস মাইন্ড ইট ইট অ্যাবজর্বস দিস পজিটিভ ওয়ার্ডস অ্যান্ড ইট মেক্স ইউ পজিটিভ ইট হেল্পস ইউ টু স্টে পজিটিভ অ্যান্ড মানে ইটস আই মিন ইটস সামথিং আই মিন উইচ উইল চেঞ্জ ইয়োর লাইফ ইফ ইউ স্টার্ট ডুইং দিস প্র্যাকটিস সো আমি কিছু ব্রেকফাস্টের সঙ্গে আমি কিছু হার্বাল টি আমি খাই দিনে 3 কাপ করে যেগুলো এই ডায়েটের সঙ্গে খুব হেল্প করে আমাকে টু মেনটেন মাই বডি ওয়েট বলো বা টু মেনটেন টু ব্যালেন্স মাই হরমোন সো আইল শো ইউ দিস ইজ ডি ক্যাফিনেটেড গ্রিন টি ক্যাফিনেটেড আমি আম আ বিগ টাইম কফি এনথুসিয়াস্ট আই লাভ কফি বাট আই ডোন্ট ড্রিঙ্ক আই মিন আই ডোন্ট কনজিউম টু মাচ ক্যাফিন বিকজ ক্যাফিন ইজ নট টু মাচ ক্যাফিন ইজ নট গুড ফর উমেন ইটস নট গুড ফর ইউর হরমোন সো আই অলওয়েজ হ্যাভ দিস গ্রিন টি ডি ক্যাফিনেটেড গ্রিন টি আমি কফি খেলেও আই মেক শিওর দ্যাট দ্য কফি ইজ ডি ক্যাফিনেটেড দিস ইজ অর্গ্যানিক রাসবেরি লিফ টি অ্যান্ড দিস ইজ অর্গ্যানিক রোস্টেড ড্যান্ডেলিয়ন রুট টি অ্যান্ড দিস ইজ অর্গ্যানিক ক্যামোমাইল উইথ ল্যাভেন্ডার সো এখন খাবো আমি হচ্ছে অর্গ্যানিক লিফ টি এখন একটা আমি এখন ব্রেকফাস্টের সাথে খাবো তারপরে পরে গিয়ে এক একটা করে আমি মানে আমার টিগুলো চেঞ্জ করি কখনো ড্যান্ডেলিয়ান খাই কখনো গ্রিন টি খাই সো এখন আমি রাসবেরি লিফ টি খাবো
সো আমার ব্রেকফাস্ট রেডি, আমার চা রেডি। এখন আমি ব্রেকফাস্ট যখন করি তখন আমি আই অলসো রাইট মাই জার্নাল বিকজ আই প্র্যাকটিস গ্র্যাটিটিউড এভরি ডে। সো দিস ইজ মাই গ্র্যাটিটিউড জার্নাল, যেখানে আমি আমার সারা দিনের মানে হোয়াট এভার দ্য থিংস আই এম ব্লেসড উইথ ইন মাই লাইফ, হোয়াট এভার মাই ডিজায়ার্স আর, আমি সব এই জার্নালে। টুডে ইজ মাই লন্ড্রি ডে অলসো, আই ইউজুয়ালি ডু ইট অন সানডে বাট কালকে করা হয়নি, সো ভাবলাম আজকেই করবো লন্ড্রি। অনেক জামা কাপড় জমে গেছে, সো আই হ্যাভ টু ডু ইট টুডে। সাংঘাতিক লেট হয়ে গেছে আজকে, আর মাত্র 2 মিনিট বাকি আছে, এক্ষুনি ক্লাস শুরু হয়ে যাবে। আসলে ঘুমিয়ে পড়েছিলাম আমি, খেয়াল নেই একদম, ঘড়ি দেখিনি, সো লেট হয়ে গেছে। চলো চট করে তোমাদের ক্লাসে নিয়ে যাই। এটা আমার জিম, 6:30 বাজে, এখনো রোদ আছে। সো ওয়েস্টার্ন কান্ট্রি তো এখানে সানসেট লেটে হয়, 8:30-9 অব্দি মাঝে মাঝে ডিম থাকে। ইটস আ বিউটিফুল ইভিনিং, চলো ক্লাসে যাই, দেখা হচ্ছে ক্লাসে। নাথিং টু কুক অ্যাট হোম, সুন্দর চাঁদ উঠেছে আজকে, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, এই যে সুন্দর। অ্যাকচুয়ালি সিন্স দিস ইজ আ ওয়েস্টার্ন কান্ট্রি, এখানে চাঁদ সূর্য সবই একটু মানে বড় আকারের আমরা দেখতে পাই, ভীষণ সুন্দর চাঁদ উঠেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। হাই, আই হোপ ইউ লাইক টুডেজ ভিডিও অ্যান্ড ইট ওয়াজ নাইস টু সি এমিলিজ ডেইলি ওয়ার্কস, অ্যান্ড ডু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব মাই ভিডিও। বাই বাই।